প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। কোথায় বাসা আমাদের? আমাদের সাগরের সামনে বাসা আমাদের। সাগরের সামনে? মাছ কিনবো, মাছ কিনে এই পাশে ছেড়ে যাবো, ফটোস করে তুলবো। ওকে, দেখেন বুড়ির কথা। প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে বোঝা যায় যে সামনে কর্নেশের দিকে কত পরিমাণ পানির স্রোত থাকবে। আমাদের এদিকের পানির স্রোত দেখেই বোঝা যাচ্ছে ওই জায়গাটা পুরোপুরি রিক্সি থাকবে। এই টাইমে যদি ওই জায়গা দিয়ে কেউ যায়, শিউর বাসায় নিয়ে যাবে, মানে এত স্রোত থাকে, সবগুলা পানি সাগরে যায়। এই যে পানিগুলা পুরো এরিয়ার সব পানি সাগরে যাবে। এই যে দেখাই অবস্থা, এই যে পানির স্রোত, সব পানি এদিক দিয়ে এসে বেড়ে যাচ্ছে।